আসসালামু আলাইকুম। তো একটি রিপেয়ারিং কাজ করতে আসলাম। তো এখানে সব মালামাল নিয়ে আসছি এবং এটা আমি সেটআপ করে রাখছি। এখানে দেখতেছেন একটি সকেটের সাথে একটি ডোর ক্যাপ লাগাইছি। তারপরে একটি পাইপ লাগিয়ে রাখছি। এটা সম্পূর্ণ সেটআপ করে রাখছি। আর পাশে দেখতেছেন আরো একটি সকেট আছে। এটা হচ্ছে পাইপ সকেট। পাইপের মাথায় যে সকেট থাকে এই সকেটটা আমি বের করে রাখছি এখানে। আর এই হচ্ছে পাইপ, এই হচ্ছে টি এবং এই হচ্ছে অফসেট। তো এগুলা দিয়ে এখনই আমি রিপেয়ারিং কাজ করব। তো কাজটা হবে এই জায়গাতে। এখানে অনেক পরিমাণ জাম লেগে থাকে। আর এই হচ্ছে বাথরুম। তো এই বাথরুম থেকে এইখানে পাইপ আসছে এবং এইখান থেকে আপনার পাইপ এই দিক দিয়া আপনার ট্যাঙ্কিতে চলে গেছে। তো এই কাজগুলো আমি করব। প্রচুর পরিমাণ বৃষ্টি দিচ্ছে আজকে। এই বৃষ্টির মধ্যে কাজ করতে আসছি। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, পরবর্তীতে আপডেট আসবে।